এই কুকুর দুটো কলা দিয়ে হেলিকপ্টার বানাচ্ছিল। তখন দুটো হিংস্র বিড়াল চলে আসে এবং তাদের হেলিকপ্টারের উপরে মিসাইল ছেড়ে দেয়। তাদের হেলিকপ্টারটাকে ভেঙে দেয়। নিয়ে তারা কান্না শুরু করে। কেউ যদি কুকুর দুটোকে সাহায্য করতে চাও তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। কুকুরটি কাঁদতে কাঁদতে ছুটে চলে যায় এবং একটি হেলিকপ্টার বানাতে শুরু করে। খুবই বেশি মেহনত করে এবং আহ, একটা খুব সুন্দর রঙের, সোনালী রঙের একটা হেলিকপ্টার বানিয়ে ফেলে। এগুলো দেখে বিড়াল দুটি খুবই অবাক হয়ে যায়। কুকুর দুটি তাদের রকেট ছেড়ে দেয় এবং তাদের হেলিকপ্টারটিকে ভেঙে দেয় এবং তারা কাঁদতে শুরু করে।